পমফ্রেট তন্দুরি। হ্যাঁ, এটা নিয়েছে 70 নিয়েছে। কেমন লাগছে? ভালোই। 70 টাকা অনুযায়ী কি ঠিকই আছে? ঠিকই আছে। Hello there guys, this is Devraj. And this is Meghna. Welcome back to our channel. চলে এসেছি আমরা সেন্ট্রাল পার্কে। মানে এত ঘুরতে হয়েছে আমাদেরকে, এত ঘুরতে হয়েছে। গুগল এরম ভাবে ঝুলিয়েছে যে গুগলের লোকেশনটা ফালতু ছিল। ওকে, সো ফাইনালি ঢুকে গেছি। ওকে, এন্ড ওইদিকে হচ্ছে হল এ। অনেক কিছু দেখতে পেলাম, অনেক জায়গা। সো দেখি, এন্ট্রিটা খুব সুন্দর বিকজ দুদিকেই ডিফারেন্ট স্টলস, অনেক রেস্টুরেন্টসরা নিজেদের স্টলস দিয়েছে। তো আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। সো আমরা এখন দেখি যে কি ভালো খাবার পাওয়া যায়। দাঁড়িয়ে আছি হচ্ছে হল এতে, একজন তো ছবি তুলতে ব্যস্ত আছে। ওকে, এটা কি ফ্রম রাশিয়া উইথ লাভ আছে, যেটা তোমরা অনেকেই অনেক ভিডিওতে দেখে নিয়েছো। সো চেষ্টা করছি একটু অন্য কিছু দেখানো। দেখছি বিশাল কনফিউজ হয়ে কি খাবো বুঝতে পারছি না, সিরিয়াসলি এত কিছু আছে না। ইটস গেটিং ভেরি টাফ ফর আস টু ডিসাইড দ্যাট আমরা কোনটা। ওকে, আমরা এখন দাঁড়িয়ে আছি হল ইতে। আর হল ইতে বেশ ইন্টারেস্টিং কিছু খাবার দাবার দেখতে পেয়েছি, আর গন্ধতেই মানে অর্ধভোজন হয়ে যাচ্ছে। অ্যান্ড লেটস সি কি কি আছে এখানে। আর এখানে বেশি কথা বলতে পারছি না, খাওয়ার দাওয়ার না, মানে আহারে বাঙালি মানে কি, মানে খাওয়া দাওয়ার নিয়েই বাঙালি। আর বাঙালি মানেই তো খাই। চলো স্টার্ট করা যাক। ভেরি এক্সাইটেড, চুলফুল বিগড়ে গেছে, ঠিকঠাক করে নিচ্ছি। চলো খাওয়া যাক। আমরা নিয়ে নিচ্ছি হচ্ছে চিকেন খুরচান র্যাপ। অ্যান্ড এটা একটা র্যাপের দাম হচ্ছে 110 টাকা। এরকম একটা বড়, এটা পরোটার মতন জিনিস, যেটা এত বড় হয় সাইজের। ঠিক আছে, এটা হচ্ছে অ্যাকচুয়াল সাইজ। এটাকে তোমাদেরকে দুটো হাফে হাফ করে দেওয়া হবে। আর এটার মধ্যে পুরো চিকেন, এই যে দেখো, এই যে পুরো চিকেনটা পুরো স্টাফ থাকছে। ঠিক আছে, পুরো গরম জিনিস। অনেক ঘুরেছি, এবার আর পাচ্ছি না, খেয়ে দেখতে হবে। এটা দারুণ খেতে, ইটস রিয়েলি গুড। এর মধ্যে ওই যে চিকেন চাংসগুলো খুব আছে, স্পাইসি, খুব ঝাল আছে জিনিসটা। পরোটা খুব ক্রিস্পি। ওকে, খুব খুব কুড়মুড়ে ভালোভাবে ফ্রাইড হয়েছে জিনিসটা, খুব তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে। সস দিয়ে করা যাক। ইটস রিয়েলি জুসি, খুব স্পাইসি আছে। টেস্টটা সত্যিকার মানে নতুনত্ব। মানে আমরা যখন এই আহারে বাংলা, এটা তো একটা ফুড ফেস্টিভ্যাল না, এক দুই জিনিস খেয়ে বোর হয়ে গেছি, তাই নতুন জিনিস ট্রাই করছি। অ্যান্ড প্রথম জিনিস খেলাম, মন জয় করে নিয়েছে, পুরো মুড পুরো ফ্রেশ হয়ে গেছে। ইটস রিয়েলি গুড, ইটস রিয়েলি গুড। এটা ও ক্যালকাটার সিগড়ি থেকে আমি খেলাম, ভেরি গুড। I think 2 pieces 110 rupees এ absolutely value for money। যা কোয়ান্টিটি দিচ্ছে, কোয়ালিটি দিচ্ছে, তোমাদের খেয়ে তোমরা ডিসঅ্যাপয়েন্ট হবে না। মানে এতটাই বেশি স্টাফ করা যে একটা পাতলা পরোটার লেয়ার এটাকে ধরে রাখতে পারছে না, সব চিকেনগুলো পড়ে গেছে। এবং তোমরা দেখতে পাচ্ছ এটার একটা ওয়েট আছে অ্যাকচুয়ালি, ভিতরে এতটা চিকেন রয়েছে অলরেডি, মানে কমপ্লিটলি স্টাফ করা। প্রচণ্ড মেসি হচ্ছে, আমি তোমাদের সামনে এভাবে খেতে পারবো না, বাট আমি সত্যি বলছি, আমি রেকমেন্ড করছি এটা। নেক্সট আমরা তো এটা জানতে পারলাম খুবই লেটে অ্যাবাউট দিস, আর আমাদের আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেল, কারণ আমার শরীরটা খুব একটা ভালো ছিল না। কিন্তু আজকে এটা খেয়ে আমার শরীরটা সত্যি আরও ভালো ফিল করছে। তো আমার মনে হয় যে নেক্সট ইয়ার যখন এটা থাকবে, তোমরা এখানে ডেফিনেটলি আসতে পারো। আরও নতুন নতুন জিনিস ডেফিনেটলি হবে, বাট আমাদের তো আপাতত যেগুলো আছে তো তার মধ্যে আমাদের এটা বেস্ট লেগেছে। তো আমি খাই,
আর আরও অনেক চমক আছে, সেগুলোর জন্য ওয়েট করো। ঠিক আছে, নেক্সট আইটেম নিয়েছি হচ্ছে মেনল্যান্ড চায়না থেকে ড্রামস অফ হেভেন। টেস্ট করে দেখা যাক, 4 পিস দিয়েছে 100 টাকা দাম। ড্রামস অফ হেভেন, লেটস টেস্ট। ঠিকঠাক লাগলো, মানে গরম না জিনিসটা, সস কম আছে আর আই ফিল ঠান্ডা হয়ে গেছে বলে টেস্টটা অতটা ভালো আসছে না, চলে ঠিকঠাক অ্যাভারেজ। Golden fried prawn, এটা কত নিয়েছে? 100 rupees. It's not anything new. I've had mainland China's food before, so I know how it tastes, so it's good. ওইখানে যেরকম টেস্ট এখানে কি সেরকমই আছে? হ্যাঁ, প্রাইসের দিক থেকে কি এখানে একটু কম? I suppose so. হ্যাঁ, একটু কম আছে। হ্যাঁ। এটা পমফ্রেট তন্দুরি, কমপ্লিট হ্যাঁ। কত দাম নিয়েছে? এটা নিয়েছে 70 নিয়েছে। দাম অনুযায়ী কি ঠিক আছে? আর দামের সাইজ তো দেখে খুব ভালো লাগছে, কেন টেস্ট করিনি ভালো, কিন্তু অতটা ভালো। আমি এর আগে আরেকটা জায়গায় পমফ্রেট তন্দুরি ট্রাই করলাম, সেটা আরও বেটার ছিল। ওটা হচ্ছে বাজিঘাট বলে একটা জায়গায়, ওটা বেটার ছিল, কিন্তু ওটা সাইজটা অনেক বেটার। প্রাইস কত ছিল? 100। ওটা 100 ছিল। হ্যাঁ, সো এটা 70, ওটা 100, কোনটাকে আপনি বেশি প্রেফার করছেন? আমার মনে হয় 100টা বেটার, কারণ ওটা একদম ফ্রেশ করে দিচ্ছে, একদম গরম, এবং ওটার প্রিপারেশনটাও খুব বেশি ভালো ছিল। ক্র্যাব কারি, ক্র্যাব কারি, এটা মানে কেমন খেতে লাগছে? এটা ঠিকঠাকই আছে আপাতত, অনেকটা বাড়ির মতোই লাগছে, তবে একটু স্বাদটা একটু আলাদা। প্রপারলি 130, 130, হ্যাঁ একদমই তাই, কারণ আজকাল মার্কেটে পাওয়াটা একটু ডিফিকাল্ট, সেখানে রেডিমেড এরা করে দিচ্ছে এবং যথেষ্ট গরমই আছে খাবারটা, সেই হিসেবে আই থিঙ্ক ইটস কোয়াইট গুড। আপনি এটা কি নিয়েছেন? ফিশ ব্যাটার ফ্রাই, আচ্ছা, এটা কত দাম নিয়েছে? 70। 70? কেমন লাগছে? ভালো। 70 টাকা অনুযায়ী কি ঠিকই আছে? ঠিকই আছে। সবটা যদি আরো কিছুদিন থাকতো? হ্যাঁ, ভালো হতো। A few moments later. এত সুন্দর দেখতে লাগছে যে আমার মনে হচ্ছে না সাজিয়ে রাখি, বাট না, খেতে তো হবে। ফ্যান্সি দেখতে কেক, পেস্ট্রি আর কি, অ্যান্ড আই লাভ পেস্ট্রি। আমরা নিয়েছি এটা দ্য লালিত গ্রেট ইস্টার্ন কলকাতা থেকে। তো আমি খেয়ে দেখি আর তোমাদের বলি কেরম খেতে। দেখতে তো দারুণ লাগছে, এক্সোটিক লাগছে পেস্ট্রিটা। অ্যান্ড আমি অ্যাজ এ ডেজার্ট লাভার আই কুডন্ট রেজিস্ট মাই সেলফ ফ্রম হ্যাভিং এত কিছু চিকেন, ননভেজ, স্টার্টার্সের মধ্যেও ডেজার্টটা ইজ মাস্ট। প্রচণ্ড সফট, উপরটা তো মানে এত সুন্দর দেখতে লাগছে, ভিতরে চকো চিপস রয়েছে, আমার খুব ভালো লাগে খেতে। অ্যান্ড ইট ইজ রিয়েলি মানে 60 টাকায় আমি এক জায়গায় দেখলাম এর থেকে এরকম সাইজের কেক 120 টাকা নিচ্ছে, 130 টাকা নিচ্ছে। ডার্ক চকলেট এর থেকে পাতলা দেখ সাইজের। আমি ভেবেছিলাম নেবো, বাট দেন আমি এখানে এলাম অ্যান্ড এখানে দেখলাম 60 রুপিসে পাওয়া যাচ্ছে। So it's totally value for money. I think according to the price, এটা better quality serve করছে। What is this? এটা Quail Lababdar. Yes. Quail. I don't know what is that. How is this? চিকেনের মতনই তো খেতে। Quail Lababdar. কি সব পাখি খাইয়ে দিচ্ছে। দাম এই কোয়েল লাবাবদারটার প্রাইস হচ্ছে 100 টাকা, আর এটা অ্যাসপারাগাস ক্যাটারিং ইউনিট থেকে নিয়েছি। এটা হচ্ছে হল এতে ছিল। ওকে, সো এটা বেশ ভালো গন্ধ বেরোচ্ছে, গ্রেভিটা বেশ মাটির হাঁড়ি বলছি, মাটির ছড়াতে দিয়েছে, বেশ ভালো। কোয়েল কোনোদিনও খাইনি, সো দেখা যাক কোয়েলটা কেমন হয়।
এটা চিকেন পুরো চিকেনের থেকে ভালো খেতে, চিকেনের থেকে বেশি মিষ্টি এটা। জিনিসটা হচ্ছে এরকম, বেশ ভালো খেতে লাগছে আমার, নতুনত্ব, বেশ টেস্ট বেশ ভালো, চিকেনের মতনই পুরো দেখতে দেখো, কিন্তু এটা চিকেনের থেকে ভালো টেস্টি, চিকেনের থেকে ভালো বেশি টেস্ট আছে। জিনিসটাকে রোস্ট করা হয়েছে, আর রোস্ট করাতে জিনিসটা একটা পোড়া ফ্লেভার আছে যেটা কোয়েলটাকে বেশ ভালো এনহ্যান্স করছে। দারুণ, এটা মারাত্মক খেতে, এটা সত্যি মারাত্মক খেতে। জানি না অন্য কিছু খাবো কিনা, বাট দিস ইজ রিয়েলি গুড। একটা সাবস্ক্রাইবার সাথে দেখা হয়েছে, তোমার নাম কৃষাণ। কৃষাণ করে আমাকে ভয় পাইয়ে দিয়েছিল যে একটু ইডলি খাবো না, আমি খাচ্ছিলাম ওই কোয়েল খাচ্ছিলাম তখন। তুমি কোথা থেকে আসছো কৃষাণ? আমি সল্ট লেকে রেখে কৃষণ থেকে ঘুরছো। হ্যাঁ, কেমন লাগে? ঠিকঠাক করি কন্টেন্ট, ঠিকঠাক না বেকার গালাগালি দেওয়ার মতো? না, যখন গালাগালি দিতে চাইলে তখন রিয়েলি গুড, আর একদম মন জয় করে নিয়েছে। অ্যান্ড সত্যি খুব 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 ভালো ছিল। যদি তোমাদের ভিডিওটা পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, অ্যান্ড ফ্রেন্ডস বন্ধু সবার সাথে শেয়ার করো। অ্যান্ড কী করতে ভুলে যাচ্ছে না, কারণ অল না করলে তোমরা বলবে দেবরাজ দা ভিডিও ছাড়ছো না, সো ওটা করে রেখে দিও। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল স্টে হ্যাপি, স্টে ফুডি, অ্যান্ড মানেই খাই। মানে চলো বাই গাইস, সি ইউ ইন আওয়ার নেক্সট এপিসোড। চলো বাই, টেক কেয়ার।